ঢুকে আমরা দেখলাম অন্য কাহিনী। পৃথিবীতে ভাই কিছুই মাগনা পাওয়া যায় না। KFC-তে গিয়ে আবারও সে শিক্ষা হলো। যাই হোক, চিপসের খালি প্যাকেট জমা দিলে ফ্রি চিকেন দিবে, কিন্তু তার সমমূল্যের খাবার অর্ডার করতে হবে। যেমন 150 টাকার চিকেনের দাম 155 টাকা। 3 পিস চিকেন উইংস এর দাম, তাহলে ফ্রি চিকেন পাইতে হলে উইংস অর্ডার করতে হবে। বেশি দামে খাবারও অর্ডার করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। KFC-তে একদিনে সর্বোচ্চ একজনের জন্য 3টা প্যাকেট আপনি ইউজ করতে পারেন। আপনি চাইলে পরদিন আবারও 3টা প্যাকেট ইউজ করতে পারেন, যদি টাকা বেশি থাকে আর কি। বাংলাদেশের KFC যে কোনো ব্রাঞ্চে এই অফারটি অ্যাভেলেবেল আছে। L'âme en peine, il vit mais par la peine. Il attend devant cette photo d'antan. Il n'est pas fou, il y croit c'est tout, il la voit partout.